বান্দরবানের সেই রাত। ঢাকার তিন বন্ধু রাহুল, নাফিস আর আরিফ। কলেজ লাইফ প্রায় শেষ। পরীক্ষা, টেনশন, ভবিষ্যৎ সবকিছু থেকে একটু পালাতে চায় তারা। একদিন হঠাৎ প্ল্যান হয়, চল বান্দরবান যাই, 2 রাত থাকি। আরিফের গাড়িতেই রওনা দেয় তিনজন। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, চারপাশে গভীর জঙ্গল, উপর থেকে নামা কুয়াশা, সবকিছু মিলিয়ে পরিবেশটা সুন্দর। Wow, this is amazing! Yeah, best road trip if you know it. Woo, keep it সন্ধ্যের দিকে তারা পৌঁছায় এক পুরনো গেস্ট হাউসে। রিসেপশনে কেউ নেই। কিছুক্ষণ পর একজন বয়স্ক কেয়ারটেকার আসে। চাবি দিতে দিতে লোকটা নিচু গলায় শুধু বলে, রাতে জঙ্গলের দিকে যাইয়েন না। তিনজন একে অপরের দিকে তাকিয়ে হাসে। ভয় পাওয়ার বয়স কি আর আছে? রুমে ঢুকেই জোরে গান, হইচই, গল্প। রাত বাড়তে থাকে। হঠাৎ নাফিস বলে, এই জায়গায় আইছি, জঙ্গল না দেখলে তো ট্রিপটাই অসম্পূর্ণ। রাত তখন প্রায় 12টা। বাইরে কুয়াশা এত ঘন যে 10 হাত দূরের কিছু দেখা যায় না। একটু ভয় থাকলেও রোমাঞ্চ জিতে যায়। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তারা জঙ্গলের ভেতরে ঢোকে। কয়েক পা যেতেই সব শব্দ হঠাৎ বন্ধ। না পোকা, না পাখি, না বাতাস, শুধু তিনজনের নিঃশ্বাস। হঠাৎ পেছন থেকে পায়ের আওয়াজ। তারা থেমে যায়। রাহুল ঘুরে তাকায়, কেউ নেই। আরও একটু সামনে যেতেই একটা শুকনো গাছের পাশে তারা দেখে সাদা শাড়ি পরা এক অবয়ব, লম্বা চুলে মুখ ঢাকা। আরিফ ফিসফিস করে, এটা মানুষ তো? ঠিক তখনই অবয়বটা ধীরে মাথা তোলে। নাফিস চিৎকার করে দৌড় দেয়। রাহুল আর আরিফ তার পেছনে। কিন্তু কয়েক সেকেন্ড পরই তারা বুঝতে পারে রাস্তা বদলে গেছে। যে পথ দিয়ে এসেছিল সেটা আর নেই। চারপাশ থেকে একসাথে অনেকগুলো হাসির শব্দ ভেসে আসে, মানুষের মতো, কিন্তু মানুষের না। হঠাৎ আলো পড়ে গাছের ডালায়। ঝুলছে পুরনো মোবাইল, জুতো আর একটা গাড়ির নম্বর প্লেট। আরিফ কাঁপা গলায় বলে, এখানে আগেও লোক হারাইছে। ঠিক তখনই সাদা শাড়ির অবয়বটা সামনে আসে। এবার একা নয়, তার পেছনে আরও কয়েকটা অবয়ব। সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। তিনজন দিক বিদিক না দেখে দৌড়াতে থাকে। হঠাৎ রাহুল পড়ে যায়। পেছন থেকে ঠান্ডা একটা হাত তার পা ধরে। রাহুল চিৎকার করে, আমাকে ছাড়! 1 সেকেন্ডের জন্য সব আলো নিভে যায়। পুরো অন্ধকার। পরদিন সকালে লোকালরা জঙ্গলের ধারে নাফিস আর আরিফকে অচেতন অবস্থায় পায়, কিন্তু রাহুল নেই। আজও নাকি ওই জঙ্গলে রাতে গেলে শোনা যায় 3 বন্ধুর হাঁটার শব্দ আর একজনের অসহ্য চিৎকার।